জানে কি করতে আসছে কম্পিউটার বানাবো সেটা আসবে না কেমিক্যালের জন্য ইলেকট্রন বাদ দেওয়ার টুর্নামেন্ট হয়েছে ও শালা হাজার বন্ধু বুঝলা ওকে নিয়ে যাবে না বন্ধুদের সময় দিবে কখন ওকে নিলে দেখে ভাই মেসেজ দিছিল চাকরি তো আসে আই ক্যামেরা আছে পরে আমাকে দিয়েছে আমি 150 টাকা বলছি পার্সোনাল মেলে এটা আর সাইটের থেকে খালি 50 পার্সোনাল মেলে কোনটা দিবা তুমি ক্যামেরা কোনটা দিবা পার্সোনাল মেলে দেওয়া যাবে কি মানে কেমনে দিবা মানে ওই পার্সোনাল মেলে দিবা মানে ও সারা কেউ চালাবে না না এখানে দুই একাই চালাবে পার্সোনাল যাদের কাস্টমার ফোন দিলে বলুন ভাই 9000 টাকা 650 কেন পার্সোনাল শেয়ার কোনো ঝামেলা না ইউজ করে ডিলিট ডাউনলোড করে দিলেই কেন তো যেগুলো ডিলিট করলে ক্র্যাশ চলে যায় ক্র্যাশ আবার দেখা যায় নাকি না ওকে দেখি না দেখে থাকলেই সমস্যা টাচ থেকে ডিলিট করা যায় না পার্মানেন্ট না না ক্যামেরাতে টাচ অটোমেটিক টাচ কই টাচ তো আমি দেখিনি কেন ব্যবহার করি আজ আদিম ইউজ করতাম এই দেখো ইমরান এটা দেখো অন আছে এই যে বালি মোটা কিন্তু 24 ইঞ্চি অনুযায়ী ঠিক আছে জি সবকিছু বড় বড় আছে তাই ব্রাইটনেস বাড়ানো আছে মানে এটা তো আপনার ঠিক আছে এটা এটা সাউন্ডও তো আছে না সাউন্ড স্পিকার নেই এটা হাওয়া বাড়ানো হচ্ছে 15200 টাকা নিচের দিকে মোটা নিচে স্পিকার না নাই স্পিকার নাই তো হচ্ছে এত মোটা স্পিকারও দিয়েছে আপনি কথা বলেন ভাইয়ের সাথে কথা দেখতে ভালো লাগছে না রেজুলেশন গুলো বাড়াই দেন তো ভাই ভিডিও রেজুলেশন এইচডি আছে করতে পারে আচ্ছা আচ্ছা এই জন্য কি আমার অন্য কালার না সবুজ কালার বাদ দিয়ে দিয়েছে আপনি যেটা দিয়েছেন ওইটা ঠিক আছে ঠিক আছে মনিটর হ্যাঁ মনিটর এখানে আমরা আটকে আছি দেখি জিমেল জিমেল করতে নাকি ভিডিও চালান ভাই অন্য কোনো ভিডিও চালান তো পিক্সেল পিক্সেলে ভিডিও চালান আসলে এই নিচেরটা দিতে পারে না 8 এর ওইটা মেটার 22 ইঞ্চি নেই মেটার 22 ইঞ্চি ये पास जैसे बोल छो এই যে টিয়া পাটি এটাই নাকি 12 ভিডিও সাড়ে 3 সেট করে গেছে হ্যাঁ আরেকটা আপনার যে প্রসেসর যেটা আপনি দিছিলেন হচ্ছে 10105 ওইটা হচ্ছে অন্য কালার নেই হ্যাঁ গ্রিন কালার আপনার হচ্ছে 10100 আছে হোয়াইট বাড়ি এটা আসবে না সামনে ধীরে ধীরে সবই আসবে ये पास जैसे একটু বাজে নাকি বলে ডলে मुझे पता है তুমি যে বাইরে বলে ডলে একদম সেল করবে কি ভাই ওলেট না আইপিএস আমি ওইটাই বলবো তুমি যখন নিবে ওইটা কি 20000 এর ভিতরে 20000 এর যেটা এইচপি ওটা আইপিএস ভাই 10 आइस आइस হ্যাঁ এটা করে आइस देखा চলো है এটা চলবে चलबे হ্যাঁ সিঙ্গেল নিলাম ওই জায়গায় টুক করে কাম কি বলতো হেভি লোক সাবস্ক্রাইব